এক ঝলমলে সকালে, যখন সূর্যের নরম আলোয় জলাশয়ের জল চিকচিক করছিল আর সবুজ লতাপাতা ও শাপলা ফুল ফুটেছিল, সেখানে বাস করত এক ছোট্ট হাঁসের ছানা। তার নাম ছিল পিহু। পিহু ছিল ভীষণ কৌতূহলী এবং নতুন কিছু আবিষ্কারের নেশায় বুঁদ। একদিন সে একটি রঙিন ফড়িংয়ের পেছনে ছুটতে ছুটতে সে এতটাই মগ্ন হয়ে পড়ল যে কখন যে তার মা দৃষ্টির আড়াল হয়ে গেছে তা সে টেরই পেল না। মাথা তুলে যখন দেখল আশেপাশে মা নেই, পিহুর ছোট্ট বুকটা ধুকপুক করে উঠল। সে দ্রুত ঘাড় উঁচু করে এদিক ওদিক তাকালো। তার নরম গলায় প্রাণপণে কোয়াক কোয়াক বলে ডাকতে লাগল, কিন্তু কোনো সাড়া পেল না। ছোট্ট পিহু ভীষণ ভয় পেয়ে গেল। তার চোখ দিয়ে টলটল করে জল গড়িয়ে পড়ল আর ছোট্ট দেহটা ভয়ে কাঁপতে শুরু করল। ভয়ে ভয়ে পিহু পা টিপে টিপে একটি ঘন ঝোপের কাছে চলে গেল। সেখানে সে দেখতে পেল একটি গাছের ডালে ছোট্ট কয়েকটি পাখির ছানা কিচিরমিচির করছে। পিহু সরল মনে ভাবল, এই বুঝি আমার মা। সে তাদের কাছে যেতেই পাখির ছানাগুলোর মা দূর উড়ে আসে পিহুকে ঠুকরাতে লাগল। পিহু ব্যথায় ছিটকে দূরে সরে গেল। তার নরম পালকের ওপর পাখির ঠোকরের লাল দাগ স্পষ্ট হয়ে উঠল। ব্যথায় আর ভয়ে পিহু কোয়াক কোয়াক করতে করতে সেখান থেকে দৌড়ে পালালো। সেখান থেকে সে দৌড়ে পালতে পালতে একসময় সে একটা উঁচু ঢিবির কাছে পৌঁছাল। ঢিবিটা পার হতে গিয়ে তার পা পিছলে গেল। সে গড়গড়িয়ে নিচে পড়ল। তার ছোট্ট ডানাটা একটা পাথরে লেগে ছিঁড়ে গেল। ব্যথায় কুকড়ে গিয়ে সে কোনোমতে নিজেকে সামলে নিল। আকাশ ধীরে ধীরে কালো হয়ে আসছিল, সন্ধ্যা নামছিল। দূর থেকে ভেসে আসছিল পেঁচার ভিতরে ডাক আর শেয়ালের করুণ সুর, যা তার ভয়কে আরো কয়েকগুণ বাড়িয়ে দিচ্ছিল। পিহু একটি বড় পাথরের আড়ালে ভয়ে কুকড়ে বসল। দূরে জলাশয়ের ধারে পিহুর মা তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। তার মন বলছিল, পিহু কোথাও বিপদে পড়েছে। হঠাৎ মায়ের চোখ পড়ল ছোট্ট পিহুর দিকে, যে কিনা একা একা পাথরের আড়ালে বসে কাঁদছে। সেই দিন থেকে পিহু আর কখনো একা দূরে যেত না। সে তার মায়ের পাশেই থাকত আর ভাইবোনদের সঙ্গে জলাশয়ের ধারে নির্ভয়ে খেলত, কারণ সে জানত তার পরিবার সব সময় তার পাশেই আছে, তার সবচেয়ে বড় আশ্রয় আর শক্তি।